আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের পছন্দের নাটক সিরিয়াল মান অভিমানের 1084তম পর্বের আপডেট নিয়ে। প্রিয় দর্শক, 1084তম পর্বে রয়েছে চোখ ধাঁধানো কিছু আশ্চর্য ঘটনা, যা কিনা আমি আপনাদেরকে এখন জানিয়ে দিব। রানুর ফুপুকে এবার দেখা যাবে দর্জি পাড়ার হয়ে রানুর সঙ্গে আবার নতুন করে ঝামেলা তৈরি করতে। রানু যদি তার কাজ বন্ধ না করে তাহলে রানুকে এলাকা ছাড়তে হবে, ঠিক এ ধরনের কথা রানুর ফুপুকে এবার বলতে শোনা যাবে। দর্জিপাড়ার থেকে রানুর পুকুর ভোট বেশি, সেই কারণে রানুর পুকুর দর্জিপাড়ার হয়ে কথা বলবে। অন্যদিকে ঝর্ণার জামাইকে দেখা যাবে রানুর সঙ্গে কথা বলতে। রানু যেন তার দর্জি কাজ ছেড়ে দেয় এই প্রসঙ্গে। রানু তার কাজ বন্ধ করে না দিলে পরবর্তীতে সে বড় ধরনের একটা ঝামেলায় পড়তে যাবে, এই ধরনের কথা ঝর্ণার জামাই তাকে জানিয়ে দেবে। তবে রানুকে দেখা যাবে এসবের পরোয়া না করতে। যত ঝামেলায় আসুক না কেন রানু তার কাজ কখনোই বন্ধ করবে না, এটা রানু ঝর্ণার জামাইকে জানিয়ে দেবে। অন্যদিকে শততাকে দেখা যাবে বিথির কাছ থেকে নাচ শিখতে। আর শততার এই নাচের দৃশ্য তার নানাকে দেখা যাবে বসে বসে উপভোগ করতে। অন্যদিকে ফারহানাটিকে দেখা যাবে ফারিহার যাতে দেশে আসতে কোনো রকম সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখতে। আর ফারিহাকে খুব দ্রুত দেশে এসে কোম্পানির দায়িত্ব বুঝে নিতে খুব পরামর্শ দিতে দেখা যাবে ফারহানাটিকে। ফারিহাকে দেখা যাবে রাহাতকে নিয়ে খুব দ্রুত দেশে আসার প্রস্তুতি নিতে। রাহাত দেশে ফিরে আসার খবর শুনে লয়ার সুমিতকে দেখা যাবে চিন্তিত হতে। অনিমা লয়ার সুমিতের চিন্তার বিষয়ে জিজ্ঞাসা করলে লয়ার সুমিত তাকে সে নতুন একটি কেস নিয়ে চিন্তা করছে। তবে অনিমা তাকে বলে দিবে সে কোনো কেস না, বরং সে কোন বিষয় নিয়ে চিন্তা করছে এটা অনিমা জানে। আর অনিমার এই বক্তব্য শুনে লইয়া সুমিতকে আরো বেশি চিন্তিত হয়ে পড়তে দেখা যাবে। প্রিয় দর্শক, এ সকল চোখ ধাঁধানো চাঞ্চল্যকর দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন মান অভিমান নাটকের আগামী পর্বে। মান অভিমান নাটকের 1084তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল ঠিক রাত 8টায় দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। সব ধরনের নাটক ও তথ্যের আগাম আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।